এবং আকর্ষণীয় করে তুলতে আজই নিয়ে আসুন ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেন। বি স্মার্ট, কুক হেলদি ফুড অ্যান্ড বি হেলদি। যে কোনো ধরনের খাবার গরম করা, বেক করা কিংবা গ্রিল করার জন্য আমার সবচাইতে পছন্দ ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেন। ওভেনটির রয়েছে 2 বছরের ওয়ারেন্টি। আপনার কিচেনকে আরো আকর্ষণীয় করে তুলতে আজই নিয়ে আসুন ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেন। ওয়ালটন ওভেনটি ব্যবহার করে উপভোগ করুন সহজতর, সুন্দর ও প্রযুক্তিগত জীবন ব্যবস্থা। ধন্যবাদ। ওয়ালটন আমাদের পণ্য। যে কোনো ধরনের খাবার গরম করা, বেক করা কিংবা গ্রিল করার জন্য আমার সবচাইতে পছন্দ ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেন। এত কম প্রাইস কেন ভাই? হোলসেল নাকি? না ম্যাম, হোলসেল প্রাইসে নরমাল সেল। এছাড়া পণ্য ক্রয়ের উপর থাকছে 100%, 50%, 25% পর্যন্ত নগদ ক্যাশব্যাক। আরও থাকছে সব করুন উড়াধুরা হোলসেল প্রাইসে। কোথায়? ব্ল্যাক রোজ ইলেকট্রনিক্স। সম্পর্কটা স্পন্দনের।